রাইট নাও গাইস এখন আসি মিম চটপটি ফুচকা। জীবনে কয়টা প্রেম করেছো? আমি আমার লাইফে প্রেম বলতে গেলে সেরকম কিছু করিনি, তো আমার ফ্রেন্ড ছিল। What's up guys? Assalamu alaikum. Welcome to my YouTube channel and you are watching now RIDOY HASAN vlogs. Welcome to my vlog number 3. So vlog number 3 কয়টা যাচ্ছে? Yes guys, আজকে এটা ডেইলি ব্লগের মধ্যে টাইপস অফ ডেইলি ব্লগ। আজকে ভিডিওটা আজকে আমার সাথে আছে কামরুল। আজকে আমরা যাব একটা রেইনি ডে আজকে একটু রোমান্টিক ওয়েদার। সো ভাবলাম যে আজকে একটু মন খারাপ, রেইনি ডে ওয়েদার কোথায় এনজয় করা যায়। সো আমি কামরুলকে ফোন দিলাম, সে আসলো। এখন আমি প্ল্যান নিলাম যে আজকে দেখি মোমো নিকো পার্কে রেইনি ডে ওয়েদারটা কেমন হয়, সো কেমন এনজয় করা যায়। সো গাইস আমি কামরুল যাব ফিল নিয়ে চিল করতে করতে মোমো নিকো পার্কে। সো এই ব্লগটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক দেন। না, ভিডিওটি লাইক একটু পরে দেন, ভিডিওটা শেষ হলে আপনারা অবশ্যই লাইকটা দিন। কামরুল কেমন আছে? কামরুল আজকে কেমন লাগতেছে মোমো নিকো পার্কে যাচ্ছ আমার সাথে রেইনি ডেটা এনজয় করতে? আজকে মানে আমি বলি আমার ভাষা হেরে যাচ্ছে। রেইনি ডে আমার খুব ভালো লাগতেছে। এই দিন আমরা বেড়াতে যাচ্ছি। আমি খুব ট্রাভেল করতে খুব ভালোবাসি, বেড়াতে খুব ভালোবাসি। আজকে আমার সাথে কামরুল আছে। অবশ্যই আজকে রেইনি ডে ওয়েদারটা খুব রোমান্টিক হবে, জোস হবে, কারণ ইকো পার্কের রেইনি ডে ওয়েদারটা আমি ফার্স্ট টাইম ফিল করতে যাচ্ছি। সো আজকে আমরা ফিল নিয়ে চিল করবো মোমো নিকো পার্কে, নাকি কামরুল? ইয়েস, লেটস গো। এখন আমরা সরাসরি চলে যাবো মোমো নিকো পার্কে। সো এক লাফে মোমো নিকো পার্ক। রাইট নাও গাইস, এখন আমি আছি মোমো নিকো পার্কে। তো আজকে ভাবলাম বৃষ্টির দিন একটু মোমো নিকো পার্কে যে একটু বৃষ্টির ফিলটা নিই। তো আপনার গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রকৃতি মোমো নিকো পার্কের মধ্যে। এবং আজকে দিনটা বৃষ্টি হচ্ছে, আমার মাথার উপর এখনো বৃষ্টি পড়তেছে এবং অনেক সুন্দর বাতাস। তো নদীর প্রকৃতি দেখলে মনটা ভরে যাবে এবং নদীর যে স্রোত অসাধারণ সত্যি। আপনারা যারা বগুড়া আছেন তারা অবশ্যই রেইনিতে মোমো নিকো পার্কে এসে চিল নেবেন, ফিল্ডে চিল করবেন, দেখবেন আপনার মন এমনি ভালো হয়ে যাবে। সো গাইস আপনারা দেখলেন কত সুন্দর একটা ওয়েদার এবং নদী চারপাশে প্রকৃতি। সো কামরুল এখন আমরা কই যাবো? এখন ওই পাশে যাওয়া যায়, অবশ্যই ওই পাশে সাউন্ডে যাওয়া যায়। তো আমরা এখন দোকানে যাব, দোকানে গিয়ে কিছু কিনে ওখানে যাব, যে এখন চিল করবো। গাইস এত সুন্দর আজকে রেইনি ডে ওয়েদারটা, তো সত্যি এনজয়মেন্ট। তো আপনারা আমার সাথে থাকুন, ব্লগটি চলবে ওখান পর্যন্ত এবং বাসে যাওয়া পর্যন্ত ব্লগটা চলবে। আপনারা আমার পাশে থাকুন, না আমার ব্লগের সাথেই থাকুন আপনারা। এখন আমি যাবো দোকানে গিয়ে কিছু কিনবো। তো কামরুল তুমি কি খেতে পছন্দ করো? চিপস? ইয়েস গাইস, চিপস খাবো আমরা। চিপসটা খুব পছন্দ, তো কামরুলের খুব চিপস পছন্দ। তো আমরা চিপস খেয়ে এখন ওই পাশে চলে যাব, নদীর ওই পাশে ভাসমান ব্রিজে, যে একটু ফিল চিল করবো। সো গাইস সাথেই থাকুন, ব্লগ চলবে। কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। রাইট নাও গাইস আসলে ওই পাশে যাওয়ার কথা ছিল, বাট এতটাই বৃষ্টি আমরা যেতে পারিনি ওই পাশে। সো এখন একটা দোকানে আছি, এখান থেকে যাবো একটু ফুচকা খেতে বা চটপটি খেতে, এই বৃষ্টির সিজনে একটা চিল নিতে। কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি রাইট নাও গাইস এখন আছি
মিম চটপটি ফুচকা দোকানে মোমো ইকো পার্কে। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা নদীর ওই পাশে ভাসমান ব্রিজে যেতে চাইছিলাম, বাট সম্ভব হলো না বৃষ্টির কারণে। তো এখন একটু চিল করতে ফুচকা খেতে আসলাম মিম চটপটি ফুচকা হাউসে। তো আপনি একটু দেখেন এখানে যেমন দেখেন এখানে বৃষ্টি হচ্ছে, হঠাৎ আমরা ওই পাশে যেতে নিয়ে দেখি অনেক বৃষ্টি। সো আমরা যেতে পারলাম না, একটা দোকানে ছিলাম বসে, সেখান থেকে এখন আমরা সরাসরি চলে আসলাম মিম চটপটি ফুচকা হাউসে একটু চিল নিতে। আমি আর কামরুল। সো আজকে কেমন লাগছে এই রেইনি ডেতে আমার সাথে ব্লগে আসছো, তাও মোমিনিকো পার্কে? খুব ভালো লাগতেছে ও আচ্ছা, ধন্যবাদ কামরুল। সো আজকে আমরা দুইজনেই বেরোইছি ব্লগে। আজকে আমার ব্লগ করার কথা ছিল অন্য জায়গায়, অন্য ধরনের একটা ব্লগ। সো ইনশাল্লাহ নেক্সট ডেতে ওই ব্লগটা আসবে। আজকে আমার ফ্রেন্ড বিজয়ের আসার কথা ছিল, সে আজকে ব্যস্ততার কারণে আসতে পারে নাই। সো নেক্সট টাইমে ওই ব্লগটা করা হবে, সুন্দর একটা ব্লগ করার কথা ছিল, কন্টেন্ট। সো আজকে ভাবলাম রেইনিতে একটা ব্লগ করি, তো করে ফেললাম। কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। সো রাইট নাও গাইস, এখন চটপটি এবং ফুচকা খেয়ে এখন একটু চিল মুড আছি। সো এখন তো যাওয়ার পালা। এখন চারদিকে অলরেডি সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে মোমো ইকো পার্কে। সো আমি যেটা বলবো, বৃষ্টির দিন আজকে অনেক সুন্দর লাগলো। সো খুব সুন্দর ছিল দিনটা, এবং দিনটা ছিল খুব রোমান্টিক। যদিও আমি বলেছিলাম গাইসে ওই পাশে যাবো, বাট ওই পাশে যাওয়া হলো না। সাডেনলি বৃষ্টি এসে গেছে অনেক জোরে। সো সরি গাইস, ওই পাশে যাওয়া হলো না, বাট আপনারা শর্ট দেখবেন ওই পাশে। তো এখন আমি চলে যাব ওই পাশে ইকো পার্ক, ওই পাশে গিয়ে একটু পাশে বসবো, বসে একটু আমরা চিল করব, চিল করে দেন আমরা বাসায় যাব। কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো। রাইট নাও গাইস, এখন আমি আসছি ইকো পার্কের রেস্ট হাউসে। এখন এখানে নদীর পাড়ে একটু বসবো অথবা একটু দাঁড়াবো, যে ওইটাকে দেখবো। ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা দেখতেছি। সো আমরা এখানে একটু নদীর পাশে যাবো, যাই একটু কামরুলের সাথে একটু মজা করবো, টুটার ডিয়ার খেলো। কি কামরুল, তুমি ভয় করতেছো টুটার ডিয়ার খেলতে? নো। সো গাইস, লেটস এনজয় আওয়ার ব্লগ। অ্যান্ড ব্লগ শেষে আপনারা একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আজকে কামরুলের সাথে একটু ডিয়ার করবো, দেখি কামরুল কীরকম পারফরমেন্স। রাইট নাও গাইস, এখন আসছি নদীর পাশে, একটু দেখতে পাচ্ছেন আপনারা ওয়েদারটা। সো জোস ওয়েদার, আজকে রোমান্টিক ওয়েদার বলতে গেলে। এখন একটু কামরুলের সাথে ট্রুথ অর ডিয়ার করবো। সো কামরুল, যেটা ট্রুথ অর ডিয়ার খেলা তো বোঝো তুমি। ট্রুথ অর ডিয়ার মানে ট্রুথ মানে যেটা বলবে সত্যি বলবে, এবং যেটা ডেয়ার হচ্ছে, ডেয়ার করা হতে সম্ভব না, বাট তোমার সাথে ট্রুথটা খেলবো। কারণ ডেয়ার করতে গেলে দিন মানে ডে লাগতো, বাট এখন নাইট হয়ে গেছে, ডেয়ার করা যাবে না। সো তুমি আমার সাথে ট্রুথটা খেলো, আমি তোমাকে প্রশ্ন করবো, তুমি আমাকে প্রশ্ন করবা। সো কামরুল, জীবনে একটা প্রেম করেছো? আমি আমার লাইফে প্রেম বলতে গেলে সেরকম কিছু করিনি, তো আমার ফ্রেন্ড ছিল, জোরে বলো, লাইক করতো। একটু জোরে বলতে হবে, কারণ ক্যামেরা ফোনে শুট হচ্ছে, জোরে বলতে হবে, একটু জোরে বলো। আচ্ছা, আমি আমার লাইফে ধরো প্রেম করেছি হয়তো, কিন্তু অতটা। আচ্ছা, জীবনে কয়টা মেয়ের কাছ থেকে প্রপোজ পেয়েছো, জোরে বলতে হবে। বলতে গেলে অনেক 10-12টা পার হবে।
আচ্ছা তোমার ক্রাশ কে? তোমার কেউ কি ক্রাশ ছিল? সে সময় ক্রাশ ছিল, বাট বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে গেছে? ও সো স্যাড। একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে যাক। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে গিয়েছে। হ্যাঁ, সো কামরুল, এখন কথা হচ্ছে তোমার প্রিয় খাবার কোনটা? আমার প্রিয় খাবার পাস্তা। ও পাস্তা, মানে আমারও ফেভারিট প্রিয় খাবার পাস্তা। সো এখন কামরুল, আমার কাছে তোমার লাস্ট কোশ্চেন হচ্ছে যে তুমি জীবনে সর্বোচ্চ কত টাকা পেয়েছো তোমার বাবার কাছ থেকে? আমি আমার বাবার কাছে জীবনে সর্বোচ্চ পেয়েছি 10,000। ও 10,000 টাকা? গাইস, আমি জীবনে এত টাকা পাইনি একদিনে। আমি হাই স্কুলে পরে বলবো, আমার যখন কোশ্চেন আসবে তখন বলবো। আচ্ছা কামরুল, তুমি টাকা কি চুরি করেছিলে কখনো? ছোটোবেলায় যখন আমি নিজে, আমার বাবা তো এখানে ব্যবসা করতাম জানোই, আমি যখন বাড়ি থাকতাম তখন আমি সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম, গেলে 2-4-5 টাকা মাইনে নিতাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাজারে গেলে। সো থ্যাংক ইউ কামরুল, আজকে ট্যুরটা খেললো। গাইস, কেমন লাগলো কামরুলের ট্যুরটা? যদিও ডেয়ারটা খেলতে পারলাম না, ডেয়ার খেলতে গেলে অবশ্যই দিন ওয়েদারটা লাগতো, বাট আজকে অনেক রাত হয়ে গেছে, আমরা একটু লেটে আসছিলাম ব্লগ করতে, কারণ বৃষ্টি। সো গাইস, এখন আছি নদীর পাশে, মোমিনিকো পার্কের নদীর পাশে। সো আপনারা ওয়েদারটা দেখলেন, স্কাইয়ের অবস্থাটা কি, আসলে খুব রোমান্টিক এবং জোস ওয়েদার। আসলে এখানে যারা কাপড়রা আসে, মানে তারা খুব এনজয় করে এই ওয়েদারটা, রেইনি ডে ওয়েদারটা। সো আজকে ব্লগের আমাদের টাইটেলটা হবে রেইনি ডে ওয়েদার এবং রেইনি ডে ওয়েদার ব্লগ উইথ কামরুল। হ্যাঁ নাকি কামরুল? ইয়েস, ঠিক বলছো। সো রাইট নাও গাইস, এখন অবশ্য আজকে ব্লগটা অনেক ছোটো হয়ে গেছে আমি জানি, বাট কিছু কারণে আমাদের ওই পাশে যাওয়ার কথা ছিল ভাসমান ব্রিজে। ওখানে গিয়ে আমরা কিছু শট নিতাম বা দেখাইতাম আসলে কীরকম চিল হয় ওই ওয়েদার টাইমে বা এই ঝড় বৃষ্টির সময়ে কীরকম চিল হয় ওখানে। সো দুঃখ নেই দর্শক, আপনারা শটে দেখবেন ওইটা। সো এখন আমাদের ব্লগটা এই পর্যন্তই শেষ করতে হচ্ছে, কারণ আজকে অনেক রাত হয়ে গেছে, বাসায় যেতে হবে। প্রায় এখন বাজে রাত 8টার মধ্যে বেজে গেছে, এখন বাসায় যেতে হবে। সো কামরুল আমার সাথে আজকে অনেক কষ্ট করছে ক্যামেরাতে, এবং তার সাথে ট্যুর খেললাম। ট্যুরতে কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এবং দর্শক, নেক্সট ব্লগটা অনেক ফানি এবং রোমান্টিক একটা কন্টেন্ট হতে যাচ্ছে। নেক্সট ব্লগ ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যে আসবে নেক্সট ব্লগটা। সো গাইস, আজকে ব্লগটা কেমন লাগলো এবং আপনারা কমেন্টে জানান নেক্সট ব্লগ কী নিয়ে চান। অবশ্যই নেক্সট ব্লগটা আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব। সো আজকে ব্লগটি এই পর্যন্তই, এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ভিডিওটি। সো গাইস, থ্যাংক ইউ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং এতক্ষণ ব্লগটা দেখার জন্য। এবং ব্লগটা শেষে আপনারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সো রাইট নাও গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ হচ্ছে। বাই বাই, আসসালামু আলাইকুম গাইস।